আমার হাতে যে ওই ফুলগুলা দেখছো না, ওই ফুলগুলার নাম কি বলো তো? আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলবে একটু কমেন্টে। কেননা আমি এই ফুলগুলা গ্রামে কিন্তু কোনোদিন দেখিনি। আমি যেখানে থাকি সেইখানে একটু দূরে, একটু বেশি দূর না, সেখানে ফুলটার গাছ হয়েছে। আমি আজকে সকালে ভাবছিলাম, কাল সকালেও ভাবছিলাম যে একবার আমি যাবো ওই গাছটার গোড়ায়, একটা ভিডিও বানাবো। আজকে চলে এলাম, কেননা আজকে স্কুল ছুটি আছে, রবিবার, সেই জন্য আমি চলে এলাম। না হলে ঘরে অনেক কাজ থাকে তো সেই জন্য আসতে পারি না। আজকে কিন্তু চলে এসেছি ভিডিও বানানোর জন্য। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু বলবে, সবাই দেখবে।